বন্ধুরা, স্ক্রিনে তিনটি ছবি দেখতে পাচ্ছ, কলা, নতি, সিম। এই তিনটি অপশন থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি জিনিসের নাম বলতে হবে। এই জিনিসটির নাম যদি তোমরা গেস করতে পারো তাহলে কমেন্টে লেখো। তোমাদের সময় মাত্র 5 সেকেন্ড। বন্ধুরা, যারা উত্তরটি গেস করতে পেরেছো তারা আমার এই ভিডিওটি একটি লাইক করো, আর যারা পারো নাই তাদেরকে আমি বলে দিচ্ছি। বলে দেওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখন তুই সাবস্ক্রাইব করে নাই তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এইরকম ধাঁধা পাওয়ার জন্য। বন্ধুরা, স্ক্রিনে তিনটি নাল অপশন দেখতে পাচ্ছ। এই তিনটি অক্ষর যদি আমি একত্র করি তাহলে জিনিসটির নাম হবে কলসি।